হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই ভিডিওতে আমি আপনাদের জানকারি দেবো এসকফ ডিএক্স কফ সিরাপটি সম্বন্ধে। এই কফ সিরাপটি কোন ধরনের কাশির ক্ষেত্রে ভালো কাজ করে থাকে, এর ইউজ, ডোজ, বেনিফিট সম্পর্কে এই ভিডিওতে আপনাদের জানকারি দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনটি অন করে রাখুন। তো এই এসকফ ডিএক্স কফ সিরাপটি কোন ধরনের কাশির ক্ষেত্রে বেটার কাজ করে থাকে। আমাদের অনেক সময় কাশি হয়ে থাকে, তো না জানি আমরা বাজার থেকে কিনে এনেই কিন্তু কফ সিরাপ ব্যবহার করে থাকি, যার দরুনে আমাদের কোন ধরনের কাশির ক্ষেত্রে কোন ধরনের কাশির সিরাপ ব্যবহার করতে হবে সেটা না জেনে আমরা কফ সিরাপ খেয়ে থাকি। তো এই ধরনের কিন্তু আমাদের অনেকগুলো কফ সিরাপ খাওয়া সত্ত্বেও কিন্তু কাফ সারাতে ব্যর্থ হই। তো এই কন্ডিশনে যদি আমরা জেনে কোন ধরনের কাশির ক্ষেত্রে, ড্রাই কফের ক্ষেত্রে কোন ধরনের কাশি সিরাপ ব্যবহার করতে হবে এবং ওয়েট কফের জন্য কোন ধরনের কাশি সিরাপ ব্যবহার করতে হবে সেটা যদি আমরা জানি এবং সেটা জেনে যদি আমরা কফ সিরাপ ব্যবহার করি, তো সেই কন্ডিশনে কিন্তু আমাদের কফ নির্দিষ্ট টাইমে কিন্তু কমে যাবে। তো আজকে আমি ড্রাই কফের ক্ষেত্রে এই কফ সিরাপটি আপনাদের রিভিউ দেবো। এই কফ সিরাপটি অ্যালার্জি কফ, ড্রাই কফ, কোল্ড কফের জন্য খুবই বেটার কাজ করে থাকে। এই কফ সিরাপটি কিন্তু আমি নিজে খেয়ে তারপরেই রিভিউ দিচ্ছি, কেননা এই সিরাপটি খাওয়ার পরে আমার যে ড্রাই কফ ছিল, গলা খুসখুস করতো, রাত্রে প্রচণ্ড কাশ হতো। তো এই সিরাপটি খাওয়ার ফলে আমার দেখতে পাচ্ছেন অল্পটুকু খেয়ে কিন্তু আমার সেরে গেছে কাশ। রাত্রে প্রচণ্ড গলা খুসখুস করতো এবং সর্দি লাগার পরে যদি কাশ থাকে এবং অ্যালার্জিক কাশ যদি থাকে, তো এই কফ সিরাপটি খাওয়ার পরে একটি ফাইল খাওয়ার পরেই কিন্তু আপনাদের এই ধরনের কাশ ইজিলি কমে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই কফ সিরাপটির মধ্যে যে কম্পোজিশনগুলি রয়েছে আমরা দেখে নেব। রয়েছে ডেক্সট্রোমেথাফেন, হাইড্রোব্রোমাইড, ক্লোরাফেনামিন। তো এই কফ সিরাপটি আপনি দেখতে পাচ্ছেন ইজ 5 ml কিন্তু এই কম্পোজিশনগুলি রয়েছে। তো এই কফ সিরাপটি খাওয়ার প্রসেস রয়েছে বা নির্দিষ্ট ডোজে এই কফ সিরাপটি খেতে হবে। যদি অ্যাডাল্টসদের ক্ষেত্রে খাওয়ান, তো এই কফ সিরাপটি 10 ml করে দিনে 3 বার খাওয়াতে হবে। এই কফ সিরাপটি খাওয়ার পরে কোনো ধরনের পানি খাবেন না। আর এই সাথে যদি আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, অ্যামোক্সিসিলিন বা এজিথ্রোমাইসিন, তা এর থেকে কিন্তু আপনারা বেটার কাজ পেয়ে যাবেন। তো এই ড্রাই কফ সিরাপটির মধ্যে কোনো অ্যালকোহল নেই আর কোডিন নেই, তা সত্ত্বেও কিন্তু কোডিনযুক্ত সিরাপের মতোই এই কফ সিরাপটি কাজ করে থাকে। তো এই এসকফ কফ সিরাপটি খাওয়ার ফলেই আপনার সেরকম তো কোনো সাইড এফেক্ট দেখা যায় না, যদি আপনার অ্যালার্জি কোনো সমস্যা না থাকে। তো এই কফ সিরাপটি খাওয়ার ফলে নর্মাল কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে, কারো ক্ষেত্রে নাও হয়, নোসিয়া, ভমিটিং এবং রাত্রি অতিরিক্ত ঘুম হয়, এই ধরনের কিছু হালকা সাইড এফেক্ট দেখা দিতে পারে, তবে ভয়ের কোনো কারণ নেই। তো এই কফ সিরাপটি আপনার যে কোনো ওষুধের দোকানে ইজিলি পেয়ে যাবেন। এই এসকফ ডিএক্স কফ সিরাপটি মূল্য 124 টাকা, এর থেকে আপনারা ডিসকাউন্টও পেতে পারেন। এই কফ সিরাপটি যে কোম্পানি তৈরি করেছে সেটা হলো ল্যাবরেটরি। তো এই কফ সিরাপটি ব্যবহার করার আগে অবশ্যই ডক্টরের সাথে কথা করেই কিন্তু এই কফ সিরাপটি ব্যবহার করবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল এসকফ ডিএক্স কফ সিরাপটি নিয়ে আজকের এই ছোট ভিডিও। আই হোপ ভিডিওটির আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমাদের এই চ্যানেলের সদস্যদের জুড়ে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।